হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো অ্যাটলিস্ট আজকে আমার পার্সেলটা চলে এসছে, Maono Au-100 মাইক্রোফোন। তো আমি দুটো অর্ডার করেছিলাম, একটা আমার জন্য, একটা আমার ভাইয়ের জন্যে। ঠিক আছে, তো আমি এটা খুলে দেখাবো আপনাদেরকে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো এই যে আমি খুলেছি। মডেলটা হলো Maono Au-100। ঠিক আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ঘরের মধ্যে অতটা লাইট ছিল না, সেই জন্য আমি বাইরে চলে এলাম। তো এই যে দুটো আমি অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। তো একটা আমার ভাই, ও ইউটিউব ভিডিও করে, তো ওর জন্য একটা আর আমার জন্য একটা, দুটো নিয়েছিলাম। তো এখন আমি আনবক্সিং করে দেখাবো, পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেলসে বলে দেবো। ঠিক আছে, তো এখন আমি বক্সটা ওপেন করলাম। ওটার সাথে একটা 6 মিটারের মাইক্রোফোন দিয়েছে, কেবিলটা 6 মিটার লম্বা আছে, এটা আমার যথেষ্ট ভালো লেগেছে। আর একটা আছে, ওটা 300 টাকা দাম। তো ওটা 2 মিটার কেবিল, তো আমি ওটা চুজ করি, আমার এটা ভালো মনে হয়েছে, আমি ওই জন্য 6 মিটার কেবিল এটাই নিয়েছি। এটা ডিএসএলআরের জন্য ব্যবহার করা যাবে। তো আমার পরবর্তীকালে প্ল্যান আছে যদি ডিএসএলআরের জন্য ব্যবহার করি, সেই জন্য আমি এটাই নিয়েছি। আর এটার সাথে অনেকে, আমি ইউটিউব ভিডিও দেখেছি তারপর এটা কিনেছি আমি। তো অনেকে বলছে রিভিউতে বয়া M1 ওটাও ভালো, আর Maono Au-100 এটাও ভালো। তো দুটো আমি অনেক ভিডিও দেখেছি, দুটোর মধ্যে আমার এটাই ভালো লেগেছে। তো আমি এই জন্য এটা 2 দিন আগে অর্ডার করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা মাইক, তো যথেষ্ট ভালো, এটা আমি ব্যবহার করেছি। আর এখন এই যে আমি ভিডিওটা করছি, এটাও এই মাইক দিয়েই। একটা এক্সট্রা ব্যাটারি দিয়েছে, একটা এক্সট্রা ক্লিপ দিয়েছে, এই যে ছোট্ট একটা ব্যাগ দিয়েছে এটা ক্যারি করার জন্য। ওর মধ্যে কি কি আছে দেখা যাক। ওর মধ্যে আছে একটা মাইকের রাবার দিয়েছে, একটা ক্লিপ আছে, আর একটা চিনির প্যাকেট দিয়েছে। কোনো কাজে লাগবে না, ওটা ফেলে দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা সুইচ আছে, অন অফের সুইচ আছে। তো ওটা অন করলে স্মার্টফোন, ডিএসএলআর, আর এমনি বন্ধ থাকলে পিসির জন্যে। তো আমি এখন এটা অন করেই ভিডিওটা করছি। তো এই মাইকের জন্য আমার খুব অসুবিধা হতো, অনেক ভিডিও করতাম দূর থেকে, ভয়েসটা অতটা শোনা যেত না, সেই জন্য আমার এটা নেওয়ার দরকার। তো আমি যেটা মনে করি, কন্টেন্ট ইজ কিং, আর ঠিক তারপরেই আছে ভয়েসটা অনেকটা গুরুত্বপূর্ণ ইউটিউব ভিডিওর জন্য, সেই জন্য আমি অ্যাটলিস্ট মাইক্রোফোনটা নিয়েই নিলাম। ঠিক আছে, তো ভয়েসটা কেমন লাগছে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখার পর জানাবেন। আর এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি, 700 টাকা নিয়েছে। ঠিক আছে, আর কিছু বলার নেই।